করেছি 11-12 বছর হবে। এটা করা এই জন্য যে যেহেতু গাছপালা ভালোবাসি, নিজে পরিবেশ সুস্থ রাখতে চাই, তো মানুষকে পরিবেশ বাঁচানোর বার্তা জানাতেই আমার চিন্তা ভাবনা। আমি গাড়ি চালাই, তার সাথে সাথে ছবি আঁকার চেষ্টা করি, ছবি আঁকার কাজ করি। মানে আপনি কি ছবি আঁকা শিখেছেন? না না, আমি শিখিনি কিছু, আমি চেষ্টা করি নিজেকে। চেষ্টা করেন, বিভিন্ন আর্ট এক্সিবিশনে আসেন। এক্সিবিশন আছে ছোট ছোট করে আমার কিছু, যারা ওঠে বা আসে তারা সকলেই ভালো লাগে, ভালোবাসে, তারা নানাভাবেই ছবি তোলে। এখনকার সেলফির যুগে সবাই ছবি তোলে। তার সঙ্গে তাদেরকে মেসেজ দেওয়া হয় যে আপনারা যখন এত ভালো লাগছে গাছপালা, এত ভালোবাসেন, তখন নিজের বাড়িতেও একটা করে বা দুটো করে গাছ লাগানোর চেষ্টা করি। আকাশ ঘোষের রিপোর্ট, দ্য ওয়াল।